Assalamualaikum everyone, this is Sadiqul Islam. We are talking about inventory management. Now, preparation of stock taking. Earlier we already discussed about methods of stock taking. As a preparation of stock counting, fix the date and time. Try to choose non-operational team if possible. From counting team, involve experienced members. Stock counting is shomoy emon kauke rakhlen je items gula thikmote chene na. Tahole stock counting ta proper nao hote pare. Announce team members in advance for better preparation and mental preparation. Brief members and counting procedures. Counting शुरू करार आगे सकल members देर के accept करे की procedures से काज होबे शेटे एक brief करे देवेन as a team leader. ताहले सबार work procedures टा एक रकम होबे एबं for a reconcile करते एबं report preparation issue. Methods of stock counting use readers जोदी थाके cards and tags eta materials er nature er upore depend korbe types er upore depend korbe jodi shombhob hoy tag lagana thake card lagana thake bin card lagana thake bin card er quantity dekhe physical er sathe mile report korben count sheets pre printed list of inventory are used to record on hand counts complete for receiving and issuing records before counting starts Inventory counted shomoy, physical counted shomoy, counted shomoy, papers dekhe receipt pending ki ache jeta record e ashe nai, ba issue pending kichu ache kina jeta record e antarbhukto hoy nai, shetake alada kore rakhben. Store and warehouse. Store ebong warehouse ke physical counting er jonno age theke ektu prepare kore rakhben, orthat ekoi dhoroner malamal ek jaygay rakha. Ektu sajiye gochiye rakha. যেটা যেখানে যে লোকেশনে থাকার কথা সেখানে রাখবেন কাট অফ ডেট অফ ইনভেন্টরি আগে প্রিপারেশন নেবেন এবং ডিক্লেয়ার করে ফেলবেন এটা কি একদিনের কাজ না দুই দিনে হবে নাকি তিন দিনে হবে প্রিকশনস ডিউরিং কাউন্টিং কাউন্টিং যাতে সঠিক হয় সেজন্য কিছু প্রিকশন নেওয়া দরকার সেটা হলো স্টক অর ট্রানজ্যাকশনস যদি সম্ভব হয় আমরা অবশ্য কন্টিনিউয়াস প্রোডাকশন ফ্যাক্টরিতে তবু চেষ্টা করা হয় আগে থেকে ঘোষণা দিয়ে যে যেদিন কাউন্টিং হবে সেদিন যাতে ট্রানজ্যাকশন যতটুকু সম্ভব কম হয় এনভায়রনমেন্টাল চিরি বলেন মোটিভেটিং টিমের মাঝে একটা মোটিভেশন দেবে যাতে টিমের লোকজন এমন ভয়ে না পায় যে যদি কাউন্টিং এর রেকর্ডের সাথে না মেলে তাহলে চাকরি চলে যাবে বা পানিশমেন্ট হবে এরকম ভয় ভীতি যদি ভিতরে কাজ করে তাহলে কিন্তু সবাই কাজে উৎসাহ পাবে না সেটা তাদেরকে বলতে হবে যে ভুল ত্রুটি হতে পারে আমরা চেক করব ভুল ত্রুটি হলে সেটা আমরা কারেকশন করে নেব এই শর্ট ব্রেকস অ্যাজ শিডিউল কাজের ফাঁকে ফাঁকে একটু শর্ট ব্রেক নেবেন একটু চা বিরতি দিবেন প্রয়োজনে হালকা স্ন্যাক্স এর ব্যবস্থা করবেন প্লিজ দ্য আইটেম ইনটু দ্য রাইট লোকেশন এবং ফিজিক্যাল কাউন্টিং এর আগে তো প্রিপারেশন থাকবেই এরপরেও যদি দেখা যায় যে যেটা যেখানে নেই অন্য জায়গায় আছে তাহলে সেটাকে সঠিক লোকেশনে লোকেট করার চেষ্টা করুন আইডেন্টিফাই মার্ক এন্ড সেপারেট ড্যামেজ আইটেমস যদি কোনো প্রকার ড্যামেজ আইটেম পাওয়া যায় তাহলে সেটাকে আলাদা করে রাখবেন এবং আলাদা লিস্ট আউট করবেন মার্ক এন্ড সেপারেট আউটসাইড আইটেমস অনেক সময় আউটসাইড আইটেম থাকে বিশেষ করে সাব কন্ট্রাক্ট ফ্যাক্টরি আমরা যারা বিশেষ করে টেক্সটাইল গার্মেন্টসে কাজ করি আমাদের অহরহ সাব কন্ট্রাক্ট কাজ হয়ে থাকে অন্য ফ্যাক্টরি মাল আমার স্টোরে আমার ওয়ারহাউসে থাকতে পারে তাহলে সেটাকে ডিক্লেয়ার দিয়ে যেটা আউটসাইড ফ্যাক্টরি এবং কোন ফ্যাক্টরির নাম মেনশন করে সেটাকে লিস্ট আউট করে রাখতে হবে এবং সেটাকে ট্রেস করে দিতে হবে এম্বেড মোবাইল ফোন সেটিং কাউন্টিং বিশেষ করে অ্যাকাউন্টসের কাজ করার সময় এবং কাউন্টিং কাজ করার সময় মোবাইলের সেটিং এবং মোবাইলে অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকার চেষ্টা করুন ডু নট প্রসিড উইথ কনফিউশন হিসাবটা ঠিক হলো কি না কাউন্টিং কি 1000 ছিল নাকি একটু কম বেশি ছিল এই কনফিউশন নিয়ে আগাবেন না প্রয়োজনে আবার রিকাউন্ট
काउंटिंग फाइनलाइजेशन जो डाटा एंट्री ऑफ फिजिकल स्टॉक अनुजाई डाटा सैम्पल रिकाउंटिंग फॉर एक्यूरेसी रिपोर्ट करार आगे आबार दुई एकटा आइटेम एक सैम्पल बेसिस चेक करबेन कम्पाइल एनालाइज एंड फाइनलाइज द डिस्क्रिपेंसिस जेटा बुक बैलेंसर साथे फिजिकल बैलेंस मिले नाई बा अमिल पावा गेछे सेटाके एकटु एनालाइज करबेन केन हलो की जन्य होते पारे एबं सेई अनुजाई ओटार सिद्धान्तटा फाइनल incorporate outside items আবারও বলছি যদি সাবকন্ট্রাক্ট অন্য কোম্পানির কোনো ম্যাটেরিয়ালস থেকে থাকে সেটাকে সিলেক্ট করতে স্টক ড্যামেজ স্টক যদি কোনো ড্যামেজ স্টক পাওয়া যায় ড্যামেজ ম্যাটেরিয়ালস পাওয়া যায় তাহলে অ্যানুয়াল কাউন্টিং এর সময় সেটাকে আলাদা লিস্ট করে সেটাকে ড্যামেজ ডিক্লেয়ার করবেন এবং ডিসপোজ করার জন্য ম্যানেজমেন্টের পারমিশন চাইবে ডিটেইল স্টক পজিশন এবং কাউন্ট করার পরে যেটা আছে সেটাই পরবর্তী বছরের ওপেনিং হিসাবে ওপেনিং স্টক ডিক্লেয়ার করবেন গ্যাপ ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল ফর স্টক কারেকশন যদি এর মধ্যে কোনো কিছু কারেকশন করতে হয় কম বেশি থেকে থাকে তাহলে উপযুক্ত কারণগুলো বর্ণনা করে ম্যানেজমেন্টের কাছে সেটা কারেকশন করার জন্য একটা অ্যাপ্রুভাল নিয়ে কারেকশন করে পরবর্তী বছরের ব্যালেন্সটা যাতে ভুল না হয় ওপেনিং ব্যালেন্সটা যাতে সঠিক নিয়ে শুরু করা যায় সেই ব্যবস্থা করবেন If you have any other question, put your question in comments box. And for getting next updates, subscribe my channel, please. Thanks to all my followers and friends.